ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। এটি একটি পিকিউলিয়ার কেস। হিক্কা যাকে বলা হয়, হিক্কা বা হিক্কাপ বা সিঙ্গালটাস বা সিঙ্গুলটাস, সাধারণত বলা হয় হিক্কাপ। কনস্ট্যান্ট ইরাকটেশনসে আরেকটা এমনি ডাক্তারিতে বলা হয় ইরাকটেশনস, কিন্তু ইরাকটেশনস আর হিক্কাপের মধ্যে ডিফারেন্স আছে। ইরাকটেশনস 2-4 বার হয়, শব্দ হয়, হজমের গণ্ডগোলে থেমে গেল, কিন্তু হিক্কাপ চলতেই থাকে। এর নাম হিক্কা বাংলায়, ইট ইজ কল্ড হিক্কাপ। So this is the patient has been suffering from hiccup for last 2 years, and this disease may continue to a patient for years after years. অনেক সময় কোনো চিকিৎসাতেই সারা দেয় না রোগীরা। It is a peculiar type of disease, and the disease is known as hiccup. Now what is the disease? Constant হচ্ছে ভদ্রমহিলা যেমন 2 বছর ধরে টানা এরকম হিক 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 করে শব্দ করেই চলেছে। এতে রোগী না যত অসুস্থ হয়, অসুবিধা বোধ করে, বাড়ির লোকদেরও জ্বালিয়ে খায়। এরকম যদি কনস্ট্যান্ট কানের কাছে ঘনর ঘনর হেক্কা হেক হেক করতে থাকে, বাড়ির লোকেরাও বিরক্ত হয়ে যায় যে কী রোগ রে বাবা। সো হোয়াট ইজ হিক্কাপ? হিক্কাপ ইজ দ্য সিনক্রোনাস কন্ট্রাকশন, একসাথেই কন্ট্রাকশন হয়, ডায়াফ্রাম মাসেলস অ্যান্ড দ্য ইন্টারকস্টালিস মাসেলস। It is a contraction of the intercostalis muscles and the diaphragm that cause sudden inspiration. হাওয়া নেওয়া ছাড়া এক্সপিরেশন, আর হাওয়া গ্রহণ করা, তার নাম হলো ইন্সপিরেশন। যে নর্মাল ছন্দে হাওয়া নিত, সে ছন্দের অবলুপ্তি হয়। এমন কন্ট্রাকশন দিল, সঙ্গে সঙ্গে কিছু হাওয়া উপরের দিকে উঠে গেল লাংসকে চাপ দিয়ে। হাওয়া বেরোতে চাইল দম করে তাড়াতাড়ি করে, আর যে গ্লোটিস আছে ভাল্ব লাইংসের উপরে, ভাল্বটা সাডেন ক্লোজার হয়ে যায়, যার জন্য এই জিনিসটা হয়। সো ইট ইজ ডিউ টু দ্য সাডেন ক্লোজার অফ দ্য গ্লোটিস, ঢাকনা এপিগ্লোটিসের ওখানে, and ultimately the cause due to contraction of the intercostalis muscle and the diaphragm muscle. Intercostalis মানে দুটো রিবের মাঝখানে, বুকের খাঁচার মাঝখানে যে মাসেলগুলো থাকে, সেগুলো কন্ট্রাকশন করে। তো কন্ট্রাকশন করাই কে? নার্ভ, ভেগাস নার্ভ, ফ্রেনিক নার্ভ অ্যান্ড সিম্প্যাথেটিক নার্ভস। ভেগাস নার্ভ, ফেরিক নার্ভ, ভেগাস নার্ভ, ফ্রেনিক নার্ভ অ্যান্ড সিম্প্যাথেটিক নার্ভস, এরা কন্ট্রাকশন করে চেস্টকে, অ্যাবডোমেনকে। এরা কন্ট্রাকশন করলে এরকম হিক হিক করে শব্দ হয়। তো অনেক কারণে হতে পারে। সব থেকে বড় মুশকিল হচ্ছে যে কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, এর নির্দিষ্ট কোনো কারণ ধরা খুব মুশকিল হয়। অনেক কারণ হতে পারে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ডিসঅর্ডার, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, ব্রেনের টিউমার হতে পারে, মাল্টিপল স্ক্লেরোসিস হতে পারে, হাইড্রোকেফেলাস হতে পারে। সো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ডিসঅর্ডারে হতে পারে, মেটাবলিক ডিসঅর্ডারে হতে পারে। এই রোগটা সামান্য একটা রোগ, কিন্তু অনেক কারণ পিছনে থাকতে পারে। দেয়ার আর লটস অফ আন্ডারলাইং কজেস। ডায়াবেটিস থাকতে পারে, ইউরেমিয়া হতে পারে, হাইপোন্যাট্রিমিয়া হতে পারে, হাইপোক্যালসিমিয়া হতে পারে, মানে ক্যালসিয়াম কমে যাওয়া, সোডিয়াম কমে যাওয়া, হাইপোক্যাপনিয়া। তাহলে এগুলোকে বলা হয় মেটাবলিক ডিসঅর্ডার। সো মেটাবলিক ডিসঅর্ডার হতে পারে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের ডিসঅর্ডার হতে পারে, বুকের ঘাড়ের রোগে হতে পারে, বুকের রোগে লাং ক্যান্সার হতে পারে, নিউমোনিয়ায় হতে পারে, হার্টের রোগে হতে পারে মায়োকার্ডিয়াল ইনফাকশান,
ইসোফেগাসের হতে পারে ইসোফেজিয়াল ক্যান্সার, মিডিয়াস্টাইনাল টিউমার, এইসব কারণে হতে পারে। আবার টক্সিক ড্রাগস, অ্যালোপ্যাথিক অনেক টক্সিক ড্রাগস থেকে হতে পারে। আবার অ্যালকোহল যারা বেশি খায়, তামাক বিড়ি যারা বেশি খায়, নিকোটিনিন, বারবিচুরেটস, এসব কারণে হতে পারে। পেটের কারণে হতে পারে, যেটা বেশিরভাগ কারণে হয়ে থাকে, গ্যাস্ট্রিক আলসার, গ্যাস্ট্রিক ক্যান্সার, পেপটিক আলসার অ্যান্ড পেট স্টোমাক ফুলে যাওয়া, ক্রনিক গ্যাস্ট্রাইটিস, হুইচ ইজ দ্য কমন কজ। গ্যাস্ট্রাইটিস ইজ দ্য কমন কজ। প্যানক্রিয়াটিক ক্যান্সার থেকে হতে পারে। সো দেয়ার আর ডিফারেন্ট কজেস, এর কারণ ধরা খুবই মুশকিল। সো হিক্কাপ is nothing but the contraction of the intercostalis muscle and diaphragm muscle, which cause sudden inspiration, and due to sudden inspiration and due to sudden contraction of the glottis, there is rush of air try to go outside, which is nothing but hiccup, which produce hiccup. তাহলে হিক্কা জিনিসটা ছেলেখেলা নয়, অনেক কারণ হতে পারে। আমি আবার বলছি, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম কারণে, ব্রেনের গণ্ডগোল, হাইড্রোকেফালাস, ব্রেন টিউমার, সেরিব্রাল ডিজঅর্ডার, পেটের কারণে হতে পারে, গ্যাস্ট্রিক আলসার, গ্যাস্ট্রিক ক্যান্সার, প্যানক্রিয়াটিক ক্যান্সার, ক্রনিক গ্যাস্ট্রাইটিস, এসব কারণে হতে পারে। মেটাবলিক ডিজঅর্ডার, ডায়াবেটিস, ইউরেমিয়া, ক্যালসিমিয়া, হাইপোক্যালসিমিয়া, হাইপোনাট্রিমিয়া, এইসব কারণে হতে পারে। অ্যালকোহল হতে পারে, নিকোটিন হতে পারে, অ্যালোপ্যাথিক বারবিটুরেট ড্রাগ গ্রুপে হতে পারে। ব্রেনের কারণ হতে পারে, টক্সিক কারণ হতে পারে, নানান কারণে হতে পারে। সো আন্ডারলাইং কজ or underlying pathology is very very important. এই জন্যে অনেক দিন ধরে চলতে থাকলে অনেক ইনভেস্টিগেশন অনেক সময় দরকার হতে পারে। ডাক্তারেরা যখন কি কারণ ধরতে পারছে না, একটা গলব্লাডার ডিজিজ হতে পারে, এরকম হাউ হাউ করে ঢেকুর তোলা। এই রোগীর গলব্লাডার করা হয়েছে আলট্রাসোনোগ্রাফি, গলব্লাডার ইজ নর্মাল, no significant sonological abnormality in the study. The gentle lady, aged about 53 years, have already crossed the menopause. মেনোপজের পর থেকে হয়েছে কিনা হোমিওপ্যাথিক আমরা জানলাম, তো না, মেনোপজ তো বহুত দিন আগে হয়ে গেছে। তো আমরা প্যাথোলজি জানলাম, প্র্যাকটিস অফ মেডিসিনের কারণগুলো জানলাম, কিন্তু ট্রিটমেন্ট কী হবে? অ্যালোপ্যাথিতে তো এর কোনো ট্রিটমেন্টই নেই। ওই তো গ্যাসের ওষুধ, এটা ওটা এইসব দেবে। বহু বছর ধরে ধরে রোগীরা কষ্ট পায়। অ্যালোপ্যাথিতে কিছুই করা সম্ভব হয় না। এই রোগী এসেছে আমার কাছে, 2 বছর ধরে চিকিৎসা হচ্ছে, আজকেই প্রথম এসেছে, হোমিওপ্যাথিক চিকিৎসা হয়েছে। আগে অনেক বড় বড় ডাক্তারবাবুরা দেখেছেন। এই তো একজন বিডিএমএস এমডি ডাক্তারবাবু দেখেছেন, তো দিয়েছেন নানান রকম ওষুধপত্র, মশলা মুড়ি। তো এখন আমরা কি করতে পারি? ভদ্রমহিলার কেসটাকে আমরা 1 ঘন্টা ধরে ভাবছি কি ওষুধ দেওয়া যেতে পারে। হোমিওপ্যাথিতে একটা সুবিধা হলো, ওই আন্ডারলাইং কজ বা প্যাথোলজি যতই যা থাক না কেন, আমার ওষুধ তো সিলেকশন হবে সিমটমের উপরে, সিমটোম্যাটিক ট্রিটমেন্ট। ওগুলো আমার জানার দরকার, ওগুলো আমার ইনভেস্টিগেট করার দরকার, ওগুলো বোঝার দরকার, বুঝতে হবে, জানতে হবে। কিন্তু আগে দেখা যাক পেশেন্টকে রিলিফ দেওয়া যায় কি না। তাহলে লাউড রিল্যাক্সেশনস কী পেলাম? লাউড রিল্যাক্সেশনস, গলা বুক জ্বালা করছে। তা যেহেতু এর সাথে গলা বুক জ্বালার একটা সম্পর্ক আছে, গলা বুক জ্বালা করে বলেছেন, তাহলে আমরা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজঅর্ডার ভাবতে পারি, যে একটা উপরের দিকে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস গ্যাস্ট্রিক যে সিক্রিশনস, পেপসিন, এসব চাপ দিচ্ছে একসাথে, সেটাও হতে পারে। তো যে কারণে হোক, ইলাক্টেশনস লাউড, জোরে জোরে প্রায় হচ্ছে।
আর হোমিওপ্যাথিক সিমটম কালেকশন করতে গেলে আমাদের যা কালেকশান করতে হয়, আমরা পেলাম উনি গরম খাবার ভালোবাসে, একটু মিষ্টি একটু ভালোবাসে। তো গরম খাবার একটু ভালোবাসে আর মিষ্টি একটু ভালোবাসে, এই দুটি সিমটম লাইকোপোডিয়াম ইন্ডিকেট করছে। কনস্টিপেশন আছে, পায়খানা অনেক পরিষ্কার হয় না, হতেই চায় না, আটকে যায় কীরকম। তাহলে কান্না প্রবণতা আছে, উইপিং ডিসপোজিশন আছে, খাবার দাবার গরম ভালোবাসে, ডিজায়ার ফর ওয়ার্ম ফুড, ডিজায়ার ফর সুইট, অ্যান্ড স্টুল পাসিং ডিফিকাল্ট, উই মে থিঙ্ক অফ লাইকোপোডিয়াম। আমাদের দেখলাম জিভটা ওনার পুরো মার্কুরিয়াস। জিভ দেখান বড় করে, খুব বড়, বড় করে বের করুন বাইরে। টাং ফুললি সালাইভেটেড, টাং ইনডেন্টেড, বড় বড় দাঁতের দাঁত আর সালাইভেটেড জিভটা আমরা দেখতে পেলাম। তাহলে মার্কুরিয়াসের এই মার্কুরিয়াসের জিভ, তার সাথে আরেকটা পেলাম যে ঘুমালে মুখ দিয়ে লালা পড়ে। এটা বলেছেন প্রায় দিন পরে বালিশে লালা পড়ে, আর মিষ্টি খেতে চাই। তাহলে এই তিনটে সিমটম দিয়ে আমরা মার্কুরিয়াস ভাবতে পারি। মার্কুরিয়াসে ডিজায়ার ফর সুইটস আছে, লালা পড়ে, জিভটা খুব প্রকারভাবে সালাইভেটেড, ইনডেন্টেড, সো উই মে থিঙ্ক অফ মার্কুরিয়াস। আমরা পালসেটেলা ভাবতে পারি, জিভ পুরো শুকনো নেই, উল্টো পুরো ভিজে, কিন্তু পিপাসা নেই ওনার। তো এখানে পিপাসা নেইটা কতটা কমন সিমটম হয়ে যাচ্ছে। জলের পিপাসা থাকবে কেন, মুখ তো ভিজে, মুখ তো শুকাচ্ছে না। কিন্তু অ্যাভারশন টু মিট, উনি মাংস খেতে চায় না। অ্যাভারশন টু মিট পালসেটেলা আছে, পিপাসা কম পালসেটেলা আছে। আর পালসেটেলার আলাদা করে জিজ্ঞাসা করে যা জানা গেল, ওনার পিরিয়ডিক হিস্ট্রি ওয়াজ স্ক্যান্টি। এখন মেনোপজ হয়েছে, বাট দ্যাট ওয়াজ এ স্ক্যান্টি ইন এভরি টাইম, অ্যান্ড দেয়ার ওয়াজ সিভিয়ার ডিসমেনোরিয়া। খুব ব্যথা থাকতো, স্ক্যান্টি মেনস্ট্রুয়েশন হতো, থার্স্টলেস পেশেন্ট। উই মে থিঙ্ক অফ পালসেটেলা। So we may think of Pulsatilla, we may think of Mercurius, we may think of Lycopodium, we may think of Natrum eroticum, রাগ বেশি, ইরিটেবল টেম্পারামেন্ট, কনসোলেশন অ্যাগ্রাভেটস, রাগের সময় বুঝলে খুব একটা বোঝে না, সান হিট ইনটলারেবল, রোদ সহ্য করতে পারে না, স্টুল পাসিং ডিফিকাল্ট, কনস্টিপেশন। উই মে থিঙ্ক অফ Natrum. Now this is the problem. Which medicine we may select now? Pulsatilla thirstless, Pulsatilla menstrual history scanty and painful, and there is a strong aversion to meat. আমরা দেখলাম যে ইরাকটেশনস লাউড, আমরা কোনো রুব্রিক পাই কি দেখলাম? ইরাকটেশনস লাউড, ইরাকটেশনস লাউড, খুব জোরে জোরে হচ্ছে। আর্জেন্টাম নাইটিকাম, মিষ্টি খেতে ভালোবাসে আর্জেন্টাম নাইটিকাম, কিন্তু লাউড ইরাকটেশনস আর্জেন্টাম নাইটিকামের আমরা জিজ্ঞাসা করেছি, দেয়ার ইজ নো অ্যাপ্রিহেনশন, দেয়ার ইজ নো অ্যাপ্রিহেন্সিভ ডায়রিয়া, দেয়ার ইজ নো প্রেফারেন্স অফ ওপেন এয়ার, আর অন্য কিছু আমরা পাইনি। সো বেশিরভাগ সিমটম কভার করছে Natrum mur, Pulsatilla and Mercurius. মার্কুরিয়াসের জিভ সিমটম পুরো পাচ্ছি, রাত্রে লালা পড়ছে, মিষ্টি খেতে চাই। আমরা Natrum murের ইরিটেবল টেম্পারামেন্ট, কনসোলেশন অ্যাগ্রাভেটস, সান হিট ইনটলারেবল। সো ইরিটেবল টেম্পারামেন্ট, কনসোলেশন অ্যাগ্রাভেটস, এইগুলো অতি যেন কমন সিমটম মনে হয়, সব মহিলাদের মধ্যে কম বেশি থাকে। সান হিট ইনটলারেবল, তাই তার থেকে পিকিউলার আমরা দেখলাম পালসেটেলাতে। থার্স্টলেস, অ্যাভারশন টু মিট আমরা পেলাম, অ্যাভারশন টু মিট পেয়েছি।
stomach, aversion to meat. Aversion to meat, pulse. আমরা দেখলাম অ্যাভারশন টু মিট, সাধারণত বাঙালিরা মাছ মাংস ডিম খায়, কিন্তু উনি মাংস ভালোবাসেন না। অ্যাভারশন টু মিট পালসেটিলা। তাহলে আমরা অ্যাভারশন টু মিট পালসেটিলা দেখলাম। ইরাকটেশনস লাউড পালস কভার করছে। আমি এখান থেকে রেপার্টরি হেল্প নিলাম। অ্যাভারশন টু লাউড আর অন্য কোনো ওষুধ নেই। দেয়ার ইজ পালসেটিলা। অ্যাভারশন টু লাউড, ইরাকটেশনস লাউড পালস, এখানে ন্যাট্রামিউন নেই, মার্কুরিয়াস 3rd গ্রেড, লাইকোপোডিয়াম নেই। সো ইরাকটেশনস লাউড পালস, থার্স্টলেস পালস। Menstrual history was scanty all along and was severe, painful. So pulsatilla. Next pulsatilla, the medicine acts over the gastrointestinal system. It acts over the stomach. It acts over the females. So subject ke cover korche beshi natramiur ebong pulsatilla acts more in females. Sekhetre pulsatilla acts on females, acts on gastrointestinal symptoms, erections loud, aversion to meat in 1st grade, menstruation was scanty and late and painful, and the obesity tendency. Patient's physical makeup more than pulsatilla than natramiur. More pulsatilla than natramiur. So pulsatilla is the choice of medicine. It is a challenging case. 2 বছর ধরে এরকম হেই হউ করে ঢেকুরতে চলছে, হিক্কা হচ্ছে। সেই জন্যই আমরা একটা চ্যালেঞ্জিং হিসাবে অনেক সময় নিয়ে যত্ন করে ভদ্রমহিলাকে দেখলাম। অ্যান্ড আই ডু লাইক টু প্রেসক্রাইব পালসেটিলা ইন 50 মিলিসিমাল স্কেল অফ potencies twice in a day, morning and evening, and let's see the result. এই ভিডিও যারা দেখছো তারা লক্ষ্য রাখো হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুরা, এই পেশেন্ট কতটা সাকসেস হয় আমরা দেখব। I do believe the pulsatilla will improve the case.